আসসালামু আলাইকুম। আমি আছি এখন বালাগঞ্জ থানার রতনপুর গ্রামে। এদিকে আজকে 5টা গ্রামে আমরা ত্রাণ বিতরণ করতেছি। এদিকে কেউ ত্রাণ নিয়ে আসেনি, এদিকে এই এরিয়ার মধ্যে কেউ এখনো ত্রাণ পায়নি। আমরা এদিকে 5টা গ্রামে রতনপুর, সিরাজপুর এছাড়া আরো 2টা গ্রামে আমরা ত্রাণ বিতরণ করতেছি। এদিকের ঘরবাড়ি কিন্তু নতুন আকারে বন্যা নিয়েছে, ভয়াবহ বন্যা হয়েছে। অনেকের ঘরবাড়িতে কিন্তু হাঁটু পানি, কোমর পর্যন্ত পানি আছে। শুকনো খাবারের ব্যবস্থা করেছে। আমরা প্রায় 200 ফ্যামিলিকে আজকে ত্রাণ বিতরণ করতেছি। যারা ইদানিং ত্রাণ বিতরণ করতেছেন এইদিকে কিন্তু এসে আপনারা ত্রাণ বিতরণ করতে পারেন, কারণ দেখতে পাচ্ছি আমরা আশ্রয় কেন্দ্রে যারা রয়েছে শুধুমাত্র তারা কিন্তু ত্রাণ বিতরণ পাচ্ছে। অন্যান্য গ্রামে যারা রয়েছে, যাদের ঘরবাড়ি একেবারে অসহায় অবস্থা রয়েছে, তারা কিন্তু কোনো ত্রাণ পাচ্ছেন না। আমরা সেটা যাচাই বাছাই করে দেখতেছি এবং ওনাদের হাতেও ত্রাণটা পৌঁছে দিচ্ছি। বালাগঞ্জ জেলা, বালাগঞ্জ থানাটা আসলে 3 থেকে 4 দিন যাবৎ প্লাবিত হয়েছে। সবার ঘরের ভিতর পানি, কেউ কেউ আশ্রয় কেন্দ্রে জায়গা নিয়েছে, আবার অনেকেই কিন্তু বাড়ি ঘরে এখনো রয়েছেন যাদের বাবা মা ছেড়ে কেউ এখনো ঘরবাড়ি ছেড়ে যায়নি। আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশের ঘরবাড়িগুলা কি অবস্থায় আছে এবং টমটমটা পুজো দিবে, ওই তো টমটম পানির মধ্যে আছে। দালান গুটা পানিও শান্তি নাই, এই বন্যার পানি কিন্তু প্রত্যেকে দালান গুটার ভিতরে প্রবেশ করেছে। অনুদান লইয়া যায় আর আমার এইটাই পানি আচ্ছা চাচি আপনারা কয় ঘর? আর নিবারে না আর একটা দো